হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বাইক রিপেয়ার অ্যান্ড সলিউশন থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা মূলত আলোচনা করব কিভাবে বাইকের যত্ন নেওয়া যায়। তো আমরা বাইকের যত্ন বলতে এইটাই বুঝি কিভাবে বাইক ধুইতে হবে, কিভাবে রাখতে হবে বা এছাড়া অন্যান্য কিছু। আজকে শুধু আমরা বাইকের পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে আলাপ করব। তো বাইক কিভাবে আমরা পরিষ্কার রাখতে পারি। তো মূলত প্রথমত আসবে নতুন গাড়ির কথা। আপনার গাড়ি যদি নতুন হয় সেক্ষেত্রে আপনি গাড়ি যত সম্ভব চেষ্টা করবেন গাড়ি ধোয়া থেকে এড়িয়ে যাওয়া। সেক্ষেত্রে আপনি ভালোভাবে আপনার গাড়িটা ভালোভাবে মুছবেন। কিভাবে মুছবেন? ইঞ্জিন, সাইড কভার, ব্যাক কভার, চাক্কা, এগুলো আপনি ব্রাশ দিয়ে, যে জায়গা আপনার কাপড় যায় না এমন জায়গায় ব্রাশ দিয়ে ভালোভাবে ব্রাশের তুলি দিয়ে ময়লাগুলো সরিয়ে দিবেন, ধুলোবালুগুলো সরিয়ে দিবেন। ট্যাঙ্কি, সাইড কভার, সিট, হ্যাঁ, ব্যাক কভার, উইন্ডশেড, এগুলো আপনি একটা সুতির কাপড় দিয়ে ঘষা দিবেন না, অবশ্যই ঘষা দিবেন না। ঘষা দিলে স্ক্র্যাচ পড়ে যাবে। সেক্ষেত্রে আপনি কাপড়, সুতির কাপড় দিয়ে বাড়ি দিয়ে ধুলোগুলো সরিয়ে দেবেন। এবার আসি কিভাবে গাড়ি ধোয়া যায়। তো গাড়ি যদি একান্ত ধোয়ার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনি শ্যাম্পু ব্যবহার করতে পারেন নতুন গাড়ির ক্ষেত্রে। তো শ্যাম্পু ব্যবহার করবেন কিভাবে? একটা মগের ভিতরে শ্যাম্পু, 2-3টা শ্যাম্পু ঢেলে দিয়ে অল্প কিছু পানি, আবার অনেকে 1 মগ পানি নেয়, এমনটা করবেন না, অল্প কিছু পানি নেবেন। একটা 2 লিটার মগের 3/2 পানি নেবেন, বা আরো কম নিলেও চলবে। তারপর একটা কাপড় দিয়ে ট্যাঙ্কি, সাইড কভার, ব্যাক কভার, সিট কভার, এগুলো ভালোভাবে লাগিয়ে দিবেন। আর বাকি যতটুকু থাকবে ব্রাশ দিয়ে গাড়িতে অন্য অন্য জায়গায় ইঞ্জিন টিঞ্জিন যেগুলো আছে ওগুলাই লাগিয়ে দিবেন। তারপর কিছুক্ষণ রাখার পর ভালোভাবে কাপড় দিয়ে ঘষে, ভিজা কাপড় দিয়ে ঘষে শ্যাম্পুর যে খাটটা থাকে খাটটা সরিয়ে দিবেন। তারপর সাদা পানি মেরে গাড়িটা রোদ্রে শুকা দিবেন। তো ব্যাস, নতুন গাড়ি কিভাবে দেবেন। তো গাড়ি যদি একটু পুরাতন হয়, অনেকের গাড়িতে একেবারে মোবিল টোবিল লেগে হজাবরল অবস্থা হয়, সেক্ষেত্রে হুইলের গুঁড়ি ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে হুইলের গুঁড়ি আপনাকে একটু ভালো পারফর্ম করবে। তো হুইলের গুঁড়িও একইভাবে একটু মগের 3/1 পানি নিয়ে হুইলের গুঁড়ি দিবেন। দিয়ে ভালোভাবে হুইলের গুঁড়িটা যেন ভালোভাবে গলে, কারণ হুইলের গুঁড়ি একটু বালু প্রকৃতির। ট্যাঙ্কিতে দিয়ে কাপড় দিয়ে ঘষা দিলে কিন্তু দাগ পড়ে যাবে। ভালোভাবে গুলিয়ে নেবেন। তারপর ব্রাশ দিয়ে ইঞ্জিন, সাইড কভার, ব্যাক কভার যেগুলো আছে ভালোভাবে লাগিয়ে, উইন্ডশেড, টাঙ্কি, সিট কভার, এগুলো কাপড় দিয়ে ভালোভাবে লাগিয়ে অল্প কিছুক্ষণ রাখবেন। 2-3 মিনিট রাখার পর ভালোভাবে আপনি গাড়িটা সাবানের খাটটা যেন অবশ্যই উঠে যায় এমন ভাবে ধুবেন। গাড়ির গায়ে হাত দিলেই আপনি অনুভব করবেন খাটটা আছে কি নাই। আর অবশ্যই ধোয়ার আগে, লাস্ট ফিনিশিং ধোয়ার আগে নিজের হাতটা ভালোভাবে ধুয়ে নেবেন। তো এতে করে হবে কি, আপনি গাড়িতে হাত দিলে বুঝতে পারবেন যে গাড়িতে এখনো খার আছে কি নাই। তো তারপর ভালোভাবে রোদ্রে শুকাবেন। তো গাড়ি পুরাতন নতুন গাড়ি দোনোটা হয়ে গেল। এবার আসি আমরা কিভাবে গাড়ি পালিশ করব। তো গাড়ি পালিশের ক্ষেত্রে পালিশ মূলত 3 প্রকার: পেস্ট পালিশ, শ্যাম্পু পালিশ এবং স্প্রে পালিশ। তো আগে আমরা শ্যাম্পু পালিশ দিয়ে শুরু করি। শ্যাম্পু পালিশ একটু ভালো হয় যে কোনো গাড়ির ক্ষেত্রেই। গাড়িতে সহজে রং জ্বলেও না, রং পাতলাও কম হয়। তো অনেক সময় এতে দাগ ওঠে না অবশ্যই, কিন্তু যাদের অল্প সামান্য কিছু দাগ হালকা একটু চকচক করাইতে মনে চায় তারা এটা ইউজ করতে পারেন। ভালোভাবে রোদ্রে শুকানোর পর গাড়িটা যখন একটু গরম হবে তখন ভালোভাবে পুরো গাড়িতে শ্যাম্পু পালিশটা লাগিয়ে দেবেন। তারপর রোদ্রে রাখার পর শুকালে শুকনো কাপড় দিয়ে, ভালো ময়লা মুক্ত শুকনো কাপড় দিয়ে ঘষে গাড়িটা পালিশ করবেন। তো দেখবেন আপনার গাড়ি খুব ভালো গ্লেজ করতেছে এবং ময়লাটা উঠে গেছে। তো দ্বিতীয় আসি আমরা স্প্রে পালিশে।
স্প্রে পালিশ মূলত এক প্রকার অ্যাসিড, যার কারণে আপনার গাড়ির রং পাতলা না হইলেও গাড়ির রংটা জ্বলে যেতে পারে। তবে খুব কম পরিমাণে ব্যবহার করাটাই বেটার। এতে দাগ কিন্তু অত একটা ওঠে না, চকচক করে, খুব বেশি চকচক করে। তো যত সম্ভব এই পালিশটা একটু কম ব্যবহার করবো আমরা, এতে ভালো হবে। তো তারপরে আসি আমরা পেস্ট পালিশে। পেস্ট পালিশ মূলত যেসব গাড়িতে অনেক স্ক্র্যাচ পড়ে যায়, গুড়ি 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 দাগ পড়ে যায়, সেই দাগগুলো ওঠাতে আপনি পেস্ট পালিশ ব্যবহার করতে পারেন। তো পেস্ট পালিশে একটা কাপড় থাকে, আর পেস্টটা থাকে, সেটা ভালোভাবে গাড়িতে লাগিয়ে কিছুক্ষণ রাখার পর, না রাখলেও চলে, ভালোভাবে ঘষে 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 দিলে গাড়ির দাগগুলো উঠে যাবে। হ্যাঁ, এটাতে কিন্তু গাড়ির রং পাতলা হয়ে যায়। অবশ্যই বুঝতে হবে, যেহেতু দাগ উঠাচ্ছে সে, সে অবশ্যই রঙের উপর থেকে খুব পাতলাভাবে রংটা কেটে নিচ্ছে, এর জন্য আপনার গাড়ির দাগটা উঠে গেছে। তবে পালিশটা খুব কম পরিসরে ব্যবহার করবেন। অবশ্যই খেয়াল রাখবেন যেন আপনার গাড়ির লাভের চাইতে ক্ষতি অবশ্যই বেশি না হয়ে যায়। তো আজকে আমরা এই আলাপ আলোচনা গুলো করলাম। অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিবেন। তো দেখা হবে অন্য কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।